यह सपने सब देखते हैं और मैंने भी देखे हैं, और इनको पूरा करने के लिए चाहे कीमत कोई भी चुकानी पड़े, मैं चुकाऊंगा। ये निशायर This is Kiko. हाँ माना हूँ। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল আসার কথা আছে, যেটা কিনা গেমিং কিবোর্ড এবং মাউস আমি অর্ডার করেছিলাম। সেটা আজকের হাতে এসে পৌঁছালো। তোমরা সেটা ইন্ট্রোতে দেখতে পেয়েছো। আর কি কি আছে সব কিছু রিভিউতে দেখাবো, তো রিভিউটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি আগে ভাগে কাঁচি বাঁচি নিয়ে কাটাকুটি শুরু করে দিয়েছি। আর এটা হলো গেমিং কিবোর্ড। আমি কেন গেমিং কিবোর্ড নিলাম সেটাই তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। আমি যেহেতু গেম খেলি না, তো সেই জন্য তোমাদের মনে হতেই পারে। আর এটা আমার গেম খেলার উদ্দেশ্যে আমি এটা নিইনি। আমি এটা নিয়েছি আমার এডিটিং সেটআপ বানানোর জন্য। আমি একটা এডিটিং সেটআপ বানাবো, তো সেই কারণে আমি এটা নিয়েছি। আর এটা নেওয়ার একটাই কারণ, সেটা হলো যে RGB লাইটিং আছে, তো সেই কারণেই কিন্তু আমি এটা নিলাম লাইটিংয়ের জন্য। মাউসটাও খুব অসাধারণ ছিল, তো সেই জন্য আমি এটাকে পারচেস করেছি। শুধু গেমিং সেটআপের জন্য নয়, এটা এডিটিংয়ের জন্য খুব ভালো। আর কিবোর্ড এবং মাউস খুবই অসাধারণ কাজ করছে, কোনো সমস্যাই হয়নি। কারণ আমি এটা এক সপ্তাহ ইউজ করেছি। ইউজ করার পর এটাই বলতে পারছি যে যদি তোমরা এটা গেমিংয়ের জন্য নাও অথবা এডিটিংয়ের জন্য যদি নিতে চাও, তাহলে কিন্তু তোমরা এটা নিতে পারো। এর প্রাইস হচ্ছে 499 টাকা। তোমরা ফ্লিপকার্টে এটা পেয়ে যাবে, আর ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা নিতে পারো। আর যেগুলো মানে দরকার সুইচগুলো, তারপরে এইগুলো সব কিছুই খুব সুন্দর অসাধারণ। আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ যে ডিপি অপশানটা, এটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা তুমি যদি ফোনে অথবা কম্পিউটারে সেট করো, তাহলে কিন্তু তোমার যে মাউস পয়েন্টটা আছে সেটা কিন্তু তুমি দ্রুত কাজ করাতে পারবে। গেমিংয়ের দিক থেকে খুবই সুবিধাজনক, সেই জন্য এটা কিন্তু এক্সট্রা দেওয়া হয়েছে। আর কিবোর্ডটার মধ্যে অনেকগুলো অপশান আছে, যেগুলো ফায়ার বাটন, এগুলো কিন্তু অনেকগুলো গেমিংয়ের জন্য করা, যেহেতু সেই জন্য এগুলো আলাদাভাবে তৈরি করা হয়েছে গেমিংয়ের জন্য এক্সট্রাভাবে। তো আর এর কিবোর্ড এবং মাউসের যে তারটা আছে, এই তারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে তারটাকে আমার। যদি তুমি এটা মোবাইল ফোনের সঙ্গে সেট করে গেম করতে চাও, তাহলে কিন্তু তোমার দুটো জিনিসের প্রয়োজন হবে। একটা OTG লাগবে আর একটা USB হাব লাগবে, যেটা কিনা তুমি অনলাইন থেকে দুটোই পারচেস করতে পারবে। তো যে USB হাবটা দেখতে পাচ্ছ, এই USB হাবটাকে নিয়ে তোমার এরকমভাবে তোমাকে কিন্তু এই OTGর সাথে কানেক্ট করতে হবে। তো কানেক্ট করার পর তোমার এই প্রথমে যে মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটা তুমি মোবাইল ফোনে লাগাবে। তো তোমার এই যে কিবোর্ডের যে USBটা, এটা তুমি এখানে লাগাবে প্রথমটায়, তারপর মাউসটাতে এটা লাগাবে। এই দুটো এরকমভাবে লাগিয়ে দেওয়ার পর তোমাকে প্রথমে যেটা করতে হবে, তুমি মোবাইল ফোনে চলে যাবে সেটিংস অপশানে। চলে যাওয়ার পর তোমার সেটিংসে গিয়ে সার্চ করবে OTG বলে। OTG অন করলে কিন্তু তোমার এরকমভাবে এতে লাইন চলে আসবে। তো লাইন চলে আসলে কিন্তু তুমি এটাতে তুমি আরামসে গেমিং অথবা এডিটিং করতে পারবে।